সমুদ্রে বসবাস করা দুনিয়ার সবথেকে অদ্ভুত ধরনের তিনটি প্রাণী। সেই প্রাণীগুলোকে এতটাই অদ্ভুত এবং ভয়ানক দেখতে যা আপনি এর আগে কখনোই দেখেননি। কিন্তু দেখার আগে এই ছোট্ট বেড়ালটিকে যদি আপনি কিউট মনে করেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিন। নাম্বার 1, সি রিবন স্নেক। এই সাপগুলোকে একদম পাতলা ফিতের মতো দেখতে, সমুদ্রের একদম তলায় বসবাস করে। নাম্বার 2, অ্যালিগেটর স্ন্যাপিং টার্টল। এই কচ্ছপগুলো খুবই বিপজ্জনক হয়, কারণ এই কচ্ছপগুলোর কামড় এতটাই শক্তিশালী, এক কামড়ে আমাদের একটি আঙ্গুল কেটে নিতে পারে। নাম্বার 3, স্টারফিশ। এই প্রাণীগুলোর 5টি বাহু থাকে এবং স্টার আকৃতির হওয়ার কারণে এই মাছগুলোকে বলা হয় স্টারফিশ।